নমস্কার, আমার নাম অর্ণব। আমি আজকে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটি নিয়ে কিছু বলতে এসেছি। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই অভিজিৎ মুখার্জি স্যারকে। স্যারের সঙ্গে আমার ফেসবুকের থ্রু দিয়ে পরিচয়, এবং স্যার আমাকে এই পরীক্ষাটি নিয়ে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে বলে। যেহেতু আমি বর্তমানে এই পদেই কর্মরত, তো সেই জন্য স্যার আমাকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে বলে। আমি এই পরীক্ষাটি দিয়েছিলাম 2015-16 সালে, এবং আমার টাইপিং টেস্ট হয়েছিল 2018 সালে। এবং সেই টাইপিং টেস্টটা আমি দিয়েছিলাম পরীক্ষা বলে নিউ গড়িয়া স্টেশনের কাছে একটা এক্সামিনেশন সেন্টার আছে, সেখানে। তো এই পরীক্ষার তোমরা যেরকম জানো মূলত 3টে ধাপ আছে: প্রিলিমিনারি, তারপরে ডেসক্রিপটিভ, তারপরে টাইপিং টেস্ট। প্রিলিমিনারি অলরেডি হয়ে গেছে, ডেসক্রিপটিভ পরীক্ষাও হয়ে গেছে, এরপর টাইপিং টেস্টটা খালি বাকি আছে। তো আজকে আমি মূলত টাইপিং টেস্ট নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই তোমাদের বলি যে এক্সামিনেশন যে সেন্টারটা, যেটা পরীক্ষা তার নাম, আমি যেখানে দিয়েছিলাম, সেন্টারটা খুবই ভালো, এবং কম্পিউটারগুলো খুবই ভালো অবস্থায় ছিল, নতুনই ছিল। এবং যে কিবোর্ডটা থাকে সেটা ডেলের কিবোর্ড ছিল, এবং কিবোর্ডটাও খুব ভালো ছিল। আর এই পরীক্ষাটা তোমরা যেরকম জানো 2টো ল্যাঙ্গুয়েজে হয়, ইংরাজি আর বাংলা। ইংরাজির জন্য 20 ওয়াট পার মিনিট, আর বাংলার জন্য 10 ওয়াট পার মিনিট এটা চায় ওরা। আর বাংলাতে টাইপ করার জন্য কিছু স্পেসিফিক ফন্ট থাকে পিএসসির, যেরকম অভ্র, ইন্ডিক, এই ফন্টগুলো পিএসসি ইউজ করে। ইংরাজির জন্য সেরকম কোনো স্পেসিফিক ফন্ট না, আমরা নর্মাল কম্পিউটারে যে ফন্টগুলো ইউজ করি সেগুলোই ওখানে থাকে। এবং এই পরীক্ষাটি নেওয়ার জন্য পিএসসি কোনো স্পেসিফিক সফটওয়্যার ইউজ করে না এসএসসির মতো। পিএসসি নর্মাল নোটপ্যাডে টাইপ করতে দেয়, এবং নোটপ্যাডে টাইপ করতে দেওয়ার কারণটা আমার মনে হয় এই যে নোটপ্যাডে গ্রামাটিক্যাল এরার বা স্পেলিং মিস্টেকগুলো বোঝা যায় না, যেটা মাইক্রোসফট ওয়ার্ডে বোঝা যায়। তো সেই জন্য এখানে নোটপ্যাডে টাইপ করতে হয়। এবং পরীক্ষার হলে যাওয়ার পরে, মানে ভেরিফিকেশান রোল নাম্বার নিজের সিটে বসার পর, পিএসসির তরফ থেকে একটা করে প্রিন্ট আউট দেওয়া হয়। সেই প্রিন্ট আউটে যেই প্যাসেজটা আমাদের টাইপ করতে হবে সেটা ওই প্রিন্ট আউটে লেখা থাকে, এবং ওইটা দেখে দেখেই প্যাসেজটাকে টাইপ করতে হয়। এবং তার জন্য 10 মিনিট সময় থাকে, 200টা ওয়ার্ড করতে হয়। তো কারো যদি 10 মিনিটের আগে প্যাসেজটা কমপ্লিট করে নিতে পারে, তারপরে সে আবার পুনরায় শুরু করতে পারে, আবার প্রথম থেকে, এবং এইটা 10 মিনিটের মধ্যে সে করতে পারে। জেনারেলি 10 মিনিটের মধ্যে প্যাসেজটাকে একবার শেষ করে আর একবার শুরু করাটাই ভালো। মোটামুটি 1.5 বার বা 2 বার ওটাকে করতে পারলে ভালো হয়, কেননা একবার করলে তার মধ্যে কিছু স্পেলিং মিস্টেক হওয়ার তো চান্স থাকে। তো সেই জন্য নেগেটিভ মার্কিংটাকে অ্যাভয়েড করার জন্য 1.5 থেকে 2 বার ওই প্যাসেজটা 10 মিনিটের মধ্যে কমপ্লিট করাটা উচিত। আমি পার্সোনালি 1.5 বার মতো করেছিলাম, 2 বারের কাছাকাছি এই প্যাসেজটা কমপ্লিট করেছিলাম। এবং প্যাসেজ যেটা থাকে সেটা আমাদের সময় যেটা ছিল সিম্পল প্যাসেজই ছিল, কয়েকটা ওয়ার্ড একটুখানি অন্যরকম ছিল যেগুলো দেখে দেখে টাইপ করতে হচ্ছিলো, নাহলে মোরাললেস ওয়ার্ডগুলো সব আমাদের জানা, মানে একবার পড়ে নিলেই সেটা টাইপ করতে সেরকম কোনো অসুবিধা হচ্ছিল না। আর আমি এই পরীক্ষাটি দিয়েছিলাম ইংরাজিতে, সেই জন্য আমি আজকে ইংরাজিতে যেরকম কোশ্চেন এসেছিলো সেটা নিয়েই বলছি। পিএসসির তরফ থেকে ওই প্রিন্ট আউটটি দেওয়ার পর পিএসসির ওখানে যারা গার্ড থাকে এক্সামিনেশন সেন্টারে, তারা শুরু করতে বলে, এবং শুরু করার পর তারা এই সময়টা দেখে, এবং 10 মিনিট শেষ হলে তারা থামতে বলে। এবং ততক্ষণে যতটা ওই নোটপ্যাডের মধ্যে টাইপ করা হয় সেটার একটি প্রিন্ট আউট পরে দেওয়া হয় পরীক্ষার্থীকে, সেখানে নিজের নাম, রোল নাম্বার দিয়ে পরে ওখানে সই করে ওটাকে জমা করতে হয়। এবার আসি এই পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেওয়া যায়। জেনারেলি 20 ওয়াট পার মিনিট যারা কম্পিউটার প্রতিদিন ইউজ করে তাদের কাছে খুব একটা কঠিন কোনো বিষয় নয়, তাদের নর্মালি 20 ওয়াট পার মিনিটটা চলে আসে। এছাড়াও কেউ যদি প্রস্তুতি নিতে চায় তাহলে অনলাইনে অনেক সফটওয়্যার আছে টাইপিং টেস্টের জন্য, সেগুলোতে তারা প্র্যাকটিস করতে পারে। আমি পার্সোনালি, আমাদের যেহেতু এই পরীক্ষাটির অ্যাডভার্টাইজমেন্টটা WBSSC বার করেছিল, তো WBSSCর পুরোনো সাইটটাতে একটা ওদের ডেমো সফটওয়্যারের লিঙ্ক ছিল, যেখানে দেখে দেখে টাইপিং প্র্যাকটিস করা যেত। তো আমি সেই ডেমো, ওই যে সফটওয়্যারটা ছিল সেটা থেকেই আমি প্র্যাকটিস করেছিলাম। 20 ওয়াট পার মিনিট বললেও পরীক্ষার্থীদের, যারা তোমরা টাইপিং টেস্ট দিতে যাচ্ছ, মোটামুটি তোমরা চেষ্টা করবে 25 থেকে 30 ওয়াট পার মিনিট এই স্পিডটাকে অ্যাচিভ করার, কারণ তবেই তোমরা ওই প্যাসেজটাকে একবার শেষ করে আবার পুনরায় নতুন করে শুরু করতে পারবে। আর শেষে আমি বলতে চাই যে এই পরীক্ষায় মেরিট লিস্টে নাম থাকা বা না থাকাটা খুব একটা টাইপিং টেস্টের ওপর ডিপেন্ড করে না, কারণ টাইপিং টেস্টটা যেহেতু কোয়ালিফাইং ইন নেচার, সেই জন্য এটি পাস করলেই হয়। এবং মানে যতজন পরীক্ষার্থী টাইপিং টেস্টটা দেয়
কম বেশি প্রত্যেকেই উত্তীর্ণ হয়, খুব কমজনই হয় যে টাইপিং টেস্টে বাদ পড়ে। এই পরীক্ষায় মেরিট লিস্টে নাম থাকা বা না থাকাটা মূলত ওই প্রিলিমস আর মেন্স মানে ডেসক্রিপটিভ এই দুটোর যে নাম্বার তার ওপরই ডিপেন্ড করে। তো তোমাদের তো সবার প্রিলিমস হয়ে গেছে, মেন্সও তোমরা দিয়েছো, তো তোমরা এখন যতদিন সময় আছে একটু একটু করে টাইপিং টেস্ট প্র্যাকটিস করো, দিয়ে পরে টাইপিং টেস্টটা দাও। তোমাদের সকলকে অল দ্য বেস্ট।